বসন্তোৎসব। 2013-র মার্চ মাসে প্রথম বসন্ত উৎসব হয় এখানে, তারপর থেকে আজকে এসেছি 2021-এ। এটি নবম বসন্ত উৎসব রবীন্দ্রতীর্থে আয়োজিত হয়েছে। প্রতিবারই আমরা সকালে করি, কেন সন্ধেবেলা সেটা মাননীয় চেয়ারম্যান শ্রী দেবাশীষ সেন উপস্থিত আছেন, তিনি বলবেন। আমি এই অনুষ্ঠান শুরু করার আগে যারা অংশগ্রহণ করছেন তাদের নামগুলি বলবার চেষ্টা করছি। এবারের বৈশিষ্ট্য যে নিউ টাউনের অধিবাসী বৃন্দ তারাই নৃত্যে এবং সঙ্গীতে অংশগ্রহণ করেছেন। গানে পারমিতা সাহা, অদিতি দে, তমালী বসু, সোমদত্তা রায়চৌধুরী, অর্পিতা দে, শিবানী চ্যাটার্জি, অজন্তা চক্রবর্তী, পারমিতা ঘোষ, নয়নরঞ্জন মুখার্জি, শুভাশিস মজুমদার, অবন সাহা, পুষ্পিতা সমাজদার এবং শুভাশিস মিত্র। পাঠে পিয়াসী লাহিড়ী সান্যাল, যন্ত্রসঙ্গীতে পার্থ মুখোপাধ্যায় তালবাদ্য, অভ্র চট্টোপাধ্যায় এসরাজ, সুমন মুখোপাধ্যায় কিবোর্ড এবং অমিত রঞ্জন রায় পারকাশন। নৃত্যে অংশগ্রহণ করছেন চিরস্মিতা রানা, আহিরি চট্টোপাধ্যায়, মহানন্দা ঘোষ, অসিত বরণ বিশ্বাস, বিদ্যুৎ সরকার, মোহর সরকার, সময়িতা দাস, নিবেদিতা মুখার্জি রায়, ওজস্বিনী সান্যাল, প্রিয়াঙ্কা কাশ্যপী, পায়েল দাস, দিৎসা দে, ঈশানী রায়, দূতি ভট্টাচার্য, তানভি মধুসূদনন, মনীষিতা ঘোষ, ঋত্বিকা সাহা, মৈত্রেয়ী রায়, কল্পিতা বোস, সানভি লায়েক, বেদাংশী বিশ্বাস, ঐশী সেনগুপ্ত, সংহিতা দাস, পূর্বী মধুসূদনন, অনিন্দিতা রায়, প্রিয়াঙ্কা বোস, সোহা হোসেন, অস্মিতা দত্ত, ওম নীল গৌরিক শ্লোক। এরা সকলে অংশগ্রহণ করছেন নৃত্যে। চিরস্মিতা রানার এই নৃত্যাংশের তত্ত্বাবধায়ক। আমি হিটকোর্ট চেয়ারম্যান মাননীয় শ্রী দেবাশীষ সেন মহাশয়কে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি, তিনি তার স্বাগত ভাষণ দেবেন, তারপরেই আমরা শুরু করব। নমস্কার, শুভ দোল পূর্ণিমা বসন্তোৎসব উপলক্ষে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই এবং সবার খুব ভালো আশা করি সকালে দোল খেলা হয়েছে। নবম বছর, শ্রী অনুপ মতিলাল বলেছেন নবম বছরের মতো এই প্রথম আমরা সন্ধ্যাবেলা করছি এবং সিদ্ধান্তটা গতকাল বিকেলে আমাদের নিতে হয়েছে, কারণ স্বাস্থ্য দপ্তর কোভিডের প্রেক্ষিতে যে নির্দেশিকা দিয়েছে তাতে তারা বলেছেন যাতে জমায়েত না হয়, এবং আমরা যদিও তার আগে থেকেই বলছিলাম আবির নিয়ে যেন না আসেন, কিন্তু দোলের দিন সকালে আবির আনলে সত্যিই কি বাধা দেওয়া যায়, সেই জন্য আমরা এই রিস্কটা নিইনি, সন্ধ্যাবেলা করছি। একদিক দিয়ে রোদ না থাকায় তো ভালোই হয়েছে মনে হচ্ছে। সামনে বছর কি করব আপনারা যেরকম বলবেন সেই রকমই করব। আরও একটা অত্যন্ত ভালো বিষয় যেটা শ্রী মতিলাল বলেছেন যে আমাদের সবাই প্রায় আমার মুখ চেনা, অনেকের সঙ্গে ব্যক্তিগতভাবে চেনা, এবং খুবই আমাদের অন্যবার বাইরে থেকে প্রফেশনালসরা আসতেন, কিন্তু আস্তে আস্তে নিউ টাউন নিজের পায়ে দাঁড়াচ্ছে। আমরা অত্যন্ত গর্বিত যে আমাদেরই বাসিন্দারা তাদের ছেলেমেয়েরা সবাই মিলে করবেন, নিশ্চয়ই আমরা তাদেরকে অত্যন্ত বাহবা দেব এবং সামনের বছরও আমরা চাইব এই ধরনেরই আমাদের হবে এবং সুন্দরভাবে আমরা আমাদের জন্যই সাংস্কৃতিক অনুষ্ঠান করব। আমাদের যেটা দীর্ঘদিনের যে প্রয়াস, যে ইচ্ছা যে রবীন্দ্রতীর্থ, নজরুলতীর্থ এবং এখানকার সবাই মিলে একটা, এটাকে কলকাতাকে কালচারাল ক্যাপিটাল বলা হয়, আমরা রবীন্দ্রতীর্থকে কলকাতার শান্তিনিকেতন বলি এবং
এখানে থেকেই বিভিন্ন কালচারাল ট্রুপস বিভিন্ন জায়গায় যাবেন এবং নাম করবেন, আমরা নিঃসন্দেহে সঙ্গে থাকব। আরও একটা নতুন এখানে আমাদের রেডিও নিউ টাউন আমরা করেছি এবং রেডিও নিউ টাউনেও এটা কভার করা হবে। এছাড়া সকালে হলে অবশ্য আমরা দূরদর্শন এবং এবিপি আনন্দের সঙ্গে কথা বলেছিলাম, তারা আসতেন, কিন্তু সন্ধ্যেবেলা তাদের খুব বিজি থাকে। কিন্তু আমরা ফেসবুক লাইভে, রবীন্দ্র তীর্থ ফেসবুক পেজ থেকে ফেসবুক লাইভে এটা সম্প্রচারিত হচ্ছে। যারা এখানে আছেন সবাই যদি মেসেজ করে, হোয়াটসঅ্যাপ করে চেনাশোনা লোকদের বলেন দেখতে, তাহলে সবাই আরও দেখতে পাবেন এবং তাদের থ্রু দিয়ে আরও ভালো হবে যদি করেন, খুব ভালো লাগবে। অবশ্যই অবশ্যই মাস্ক পরবেন, অবশ্যই অবশ্যই কোনো আবির খেলা হবে না। এবং যেটা করেছেন শ্রী মতিলাল এবং যারা পরিচালকরা, ভারী মজার করেছেন। লাস্টে যে রাঙিয়ে দিয়ে যাওয়া হয় সেখানে আবিরের পরিবর্তে ফুলের পাপড়ি সামনে লাগানো আছে, সেটাকে করা হবে। সুতরাং কোভিডের সতর্কতাও আমরা নেব, সংস্কৃতিও করব। অনেক অনেক শুভেচ্ছা যারা করছেন, থ্যাংক ইউ। দার খোল লাগলো যে দোল, সালে জালে বন তালে লাগলো যে দোল, দার খোল দার খোল ওরে গৃহবাসী। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাগানে সবে খেবে সপ্রভাত আকাশে। রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙানে সবে খেবে সপ্রভাত আকাশে। নবীন পাতায় লাগে রাঙানিল্লোল, তার খোল তার খোল ওরে গৃহবাসী। ফুলদার খোল লাগলো যে দোল, সালে জালে বন তালে লাগলো যে দোল, দার খোল দার খোল ওরে গৃহবাসী। বিনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ভাসে ভাসে। বিনু বন মর মরে দক্ষিণ বাতাসে, প্রজাপতি দোলে ভাসে ভাসে। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মৌমাছি ফিরে যাচ্ছে ফুলের দক্ষিণা, পাখায় বাজায় তার ভিখারির বীণা। মাধবী কানে বায়ু গন্ধে বিভোল, তার খোল তার খোল ওরে গৃহবাসী। ফুলদার খোল লাগলো যে দোল, সালে জালে বন তালে লাগলো যে দোল, তার খোল তার খোল ওরে গৃহবাসী। ফুলদার খোল লাগলো যে দোল, সালে জালে বন তালে লাগলো যে দোল, তার খোল তার খোল ওরে গৃহবাসী। দোল লেগেছে এবার পাওয়ার না পাওয়ার মাঝখানে, এই দোল এক প্রান্তে মিলন আর এক প্রান্তে বিরহ। এই দুই প্রান্ত স্পর্শ করে করে দুলছে বিশ্বের হৃদয়, পরিপূর্ণ আর অপূর্ণের মাঝখানে এই দোলন। আলোতে ছায়াতে ঠেকতে ঠেকতে রূপ যাচ্ছে জীবন থেকে মরণে, বাহির থেকে অন্তরে। এই ছন্দটি বাঁচিয়ে যে চলতে চায় সে তো যাওয়া আসার দ্বার খোলা রেখে দেয়। কিন্তু ওই যে হিসেবে মানুষটা দ্বারে শিকল দিয়ে আঁক পারছে, তার শিকল নাড়া দাও তোমরা। ঘরের লোককে অন্তত অন্তত আজ একদিনের মতো ঘর ছাড়া করো। শব্দ বিপায় আয় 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 শব্দ বিপায় আয় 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 রাগ করে
কালগুনে না থাবিলেন
আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, দিব হৃদয় দোলায় দোলা, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার, নবশ্যামল শোভন রাধে, এসো বকুল বিছানো পথে, নবশ্যামল শোভন রাধে, এসো বকুল বিছানো পথে, এসো বাজায় ব্যাকুল বেণু, মেখে পিয়াল ফুলের রেণু, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার গোলা, আজি দক্ষিণ দুয়ার, এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো ঘন পল্লব পুঞ্জে, এসো হে এসো হে এসো হে, এসো বন মল্লিকা কুঞ্জে, এসো হে এসো হে এসো হে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হওয়ার দেশে, মৃদু মধুর মদির হেসে, এসো পাগল হওয়ার দেশে, তোমার উতরায় উত্তরীয়, তুমি আকাশে উড়াই দিও, এসো হে এসো হে এসো হে, আমার বসন্ত এসো, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার খোলা, আজি দক্ষিণ দুয়ার। Oh,
ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোনে কোনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, চলো চঞ্চল নব পল্লব দল মর মরে মর মনে বনে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, হ্যারো হ্যারো অবনীর রঙ্গ গগনের পরে তব ভঙ্গ, হাসি আঘাতে তার মৌন রহে নয়ার, হাসি আঘাতে তার মৌন রহে নয়ার, কেঁপে কেঁপে ওঠে ক্ষণে ক্ষণে, বাতাস ছুটিছে বন মায়রে, ফুলে না জানে পরিচয় রে, বাতাস ছুটিছে বন মায়রে, জানে পরিচয় রে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, তাই বুঝি বারে বারে কুঞ্জের দ্বারে দ্বারে, শুধাই ফিরেছে জানে জানে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোনে কোনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, বসন্ত উৎসবের পরম্পরায় কবিগুরুর শ্রেষ্ঠ দান হল এক অসামান্য পরিশীলন, বসন্তের উত্তাম উচ্ছ্বাস অবলীলায় তিনি অন্তরে ধারণ করেছেন, তার বাঁধন ছেঁড়া উৎসাহকে উপলব্ধি করেছেন অন্তরে, বসন্তের ঘর ভোলানো ব্যাকুল ডাক প্রতিফলিত হয়েছে তার সৃষ্টিতে, বসন্তের সেই রূপে শুধু উদ্দীপনার ঘোর নেই, মিশে আছে এক অসাধারণ করুণ মধুর লাবণ্য, মিলনকে ঘিরে এক গাঢ় বিরহ, উপভোগে ছেয়ে আছে এক ঔদাসীন্য, এই সৃষ্টি এক তুলনাহীন সম্পদ, বসন্তকে দেওয়া কবির শ্রেষ্ঠ উপযুক্ত উপহার। আকাশের কোণে কোণে তুই বুঝি, তুই বুঝি আজ শিহর লাগে, আহা নীল আকাশের কোণে কোণে তুই বুঝি, তুই বুঝি আজ শিহর লাগে, আকাশে
জানি না যে সহসা ডাল পালা তোরু তলা যে ও চাপা ও করবি তাই দিয়ে সুরে সুরে
জাল বুনি রুচি মম ফাল গুনি একটুকু ছোঁয়া লাগে একটুকু কথা শুনি কাছেতে আসে ক্ষণিকের ফাঁকে ফাঁকে চকিত মনের কোণে স্বপনের ছবি আঁকে যেটুকু যায় রে দূরে ভাবনা কাঁপায় সুরে যেটুকু যায় রে বসন্ত হে সুন্দর ধরণীর ধ্যান ভরা ধন বৎসরের শেষে শুধু একবার মর্তে মূর্তি ধরো ভুবন মোহন নববর বেশে তাঁরই লাগে তপস্বিনী কি তপস্যা করে অনুক্ষণ আপনারে তপ্ত করে ধৌত করে ছাড়ে আভরণ ত্যাগের সর্বস্ব দিয়ে
ফল অর্ঘ করে আহরণ তোমার উদ্দেশ্যে আবর্তিয়া ঋতুমাল্য করে জপ করে আরাধন দিন গুনে গুনে সার্থক হলো যে তার বিরহের বিচিত্র সাধন আজ মধুর ফাল্গুনে কমল মুকুল তল ফুলিল আজি কমল মুকুল তল ফুলিল দুলিল রে দুলিল মানুষ সরষে রস পুলকে পলকে পলকে ঢেউ ফুলিল আজি কমল মুকুল তল ফুলিল আজি কমল মুকুল তল ফুলিল গগন মগন হল গন্ধে সমীরণ মূর্ছে আনন্দে গগন মগন হল গন্ধে সমীরণ মূর্ছে আনন্দে গুন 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 জন ছন্দে মধুকর ঘিরি ঘিরি বন্দে নিখিল ভুবন মন ভুলিল মন ভুলিল রে মন ভুলিল আজি কমল মুকুল তল ফুলিল আজি কমল মুকুল তল ফুলিল গগন মগন হল গন্ধে সমীরণ মূর্ছে আনন্দে গগন মগন হল গন্ধে সমীরণ মূর্ছে আনন্দে গুন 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 জন ছন্দে মধুকর ঘিরি ঘিরি বন্দে নিখিল ভুবন মন ভুলিল মন ভুলিল রে মন ভুলিল আজি কমল মুকুল তল ফুলিল আজি কমল মুকুল তল ফুলিল দুলিল রে দুলিল মানুষ সরষে রস পুলকে পলকে পলকে ঢেউ তুলিল আজি কমল মুকুল তল ফুলিল আজি কমল মুকুল তল ফুলিল চলো চলো
অসরণ জলপ্রান্ত আসে কোন করুণ অশান্ত উড়ে বসরণ জলপ্রান্ত আলোকের দীপ্তি মনান্ত মুখরে তো অধীর আনন্দে অন্ধ হে আজি বহি
বিকশিত প্রেম বিকশিত অন্তরে কত ভক্ত ডাকিছে নাথ যাচি দিবস রজনী তব সঙ্গে উঠে সজনে প্রান্তরে লোক লোকান্তরে যশ গাথা কত ছন্দে উঠে সজনে প্রান্তরে লোক লোকান্তরে যশ গাথা কত ছন্দে ওই ভব শরণ প্রভু অভয় পদ তব সুর মানব মুনি বন্দে ওই ভব শরণ প্রভু অভয় পদ তব সুর মানব মুনি বন্দে বসন্ত পাবন সুমন্দ তোমার সুগন্ধে কত আকুল প্রাণ আজি গাহিছে গান চাহে তোমার পানে আনন্দে আজি বহিছে বসন্ত পাবন সুমন্দ তোমার
পথের মাঝে তোমার পথের মাসি বাজে যখন আমার বুকের মাঝে তোমার পথের মাসি বাজে বন্ধ ভাঙার ছন্দে আমার কোন কাঁদন হয় অবসান জাগো জাগো সখীর হাওয়া জাগিল হাস্য ভরা দক্ষিণ বায়ে অঙ্গ হতে দিল উড়ায় শ্মশান চিতা ভস্ম রাশি ভাগিল কোথা ভাগিল রঙেরও ঝড় উচ্ছ্বসিল গগনে রঙেরও ঢেউ রসের স্রোতে মাতিয়া ওঠে সঘনে ডাকিল বান আজি সে কোন কোটালে নাকারা বাজে কানারা বাজে বাঁশিতে কান্নাধারা মিলিয়ে গেছে হাসিতে প্রাণেরও মাঝে পোয়ারা তার ছোটালে ডাকিল বান আজি সে কোন কোটালে
হ্যালো হ্যালো রং লাগালে বলে
ঘর ছাড়ায় পাগলটাকে এমন করে কে গোডাকে করুন গুঞ্জরে যখন বাজিয়ে বিনা বনের পথে বেড়াই সঞ্চরে ভোলা এক পথে এসেছি যখন পুরিয়ে বেলা চুকিয়ে খেলা তপ্ত ধুলার পথে যাব ধরা ফুলের রথে কখন সঙ্গ কে লবি লবু আমি মাধবী যখন বিদায় বাঁশির সুরে সুরে শুকনো পাতা যাবে উরে সঙ্গে কে রবে আমি রব উদাস হব উদাসী আমি তরুণ করবি বসন তেরে ললিত রাগে বিদায় ব্যথা লুকিয়ে জাগে ফাগুন দিনে গো কাঁদন ভরা হাসি হেসেছি আমি পথ ভোলা এক পথে এসেছি আমি পথ ভোলা এক পথে এসেছি তোমার হাওয়ায় হাওয়ায়
বসন্ত হে সুন্দর হায় হায় তোমার করুণা ক্ষণকাল তরে মিলাইবে উৎসব এই হাসি এই দেখা শোনা শূন্য নীলাম্বরে নিকুঞ্জের বর্ণচ্ছটা একদিন বিচ্ছেদ বেলায় ভেসে যাবে বৎসরান্তে রক্ত সন্ধ্যা স্বপনেরও ভেলায় বনেরও মঞ্জির ধ্বনি অবসন্ন হবে নিরালায় শ্রান্তি ক্লান্তি ভরে ফাগুনের ক্লান্ত ক্ষণের ফাগুনের ক্লান্ত ক্ষণের শেষ গানে বেলায় আমার ডাক পড়েছে এ বেলা ডাক পড়েছে সেখানে স্তব্ধ বিনার তারে তারে সুরের খেলা সেখানে স্তব্ধ বিনার তারে তারে সুরের খেলা ডুব সাঁতারে সেখানে চোখ মেলে যার সেখানে চোখ মেলে যার পাইনে দেখা তাহারে মন জানে বেলায় আমার ডাক পড়েছে এ বেলা ডাক পড়েছে এ বেলা মন যেতে চায় কোন খানে এ বেলা মন যেতে চায় কোন খানে নিরালায় লুপ্ত পথের সন্ধানে এ বেলা মন যেতে চায় কোন খানে সেখানে মিলন দিনের ভোলা হাসি লুকিয়ে বাজায় সেখানে মিলন দিনের ভোলা হাসি লুকিয়ে বাজায় করুণবাসি সেখানে যে কথাটি সেখানে যে কথাটি হয়নি বলা সে কথা রয় কানে গো রয় কানে বেলায় আমার ডাক পড়েছে এ বেলা ডাক পড়েছে কোনখানে বেলায় আমার ডাক পড়েছে ফাগুনের ক্লান্ত ক্ষণের ফাগুনের ক্লান্ত ক্ষণের শেষ গানে বেলায় আমার ডাক পড়েছে এ বেলা ডাক পড়েছে
আমার উত্তরী
আগুন রঙে দিও রঙিন করি অস্ত রবি লাগাও পরশমণি প্রাণের মম শেষের সম্বলে ঝরা পাতা গো আমি তোমারি দলে ঝরা পাতা বসন্ত তোর শেষ করে দে শেষ করে দে শেষ করে দে রঙ্গ বসন্ত তোর শেষ করে দে শেষ করে দে শেষ করে দে রঙ্গ বসন্ত ফুল ফোটাবার খেপামি তারুদ্দাম তরঙ্গ বসন্ত তোর শেষ করে দে শেষ করে দে শেষ করে দে রঙ্গ বসন্ত উড়িয়ে দেবার ছড়িয়ে দেবার মাতর তোমার নামুক এবার উড়িয়ে দেবার ছড়িয়ে দেবার মাতর তোমার নামুক এবার ইড়ে ফিরে আসু তোমার পথ হারাবি হঙ্গ বসন্ত তোর শেষ করে দে শেষ করে দে শেষ করে দে রঙ্গ বসন্ত তোমার সাথের মুকুল কতই বলল জোরে তোমার সাথের মুকুল তারা ধুলা হলো তারা ধুলা দিল ভোরে তোমার সাধের মুকুল প্রখর তাপে চরো জারো ফল ফলাবার সাধন ধরো প্রখর তাপে চরো জারো ফল ফলাবার সাধন ধরো খেলা খেলার পালা তোমারই খেলা ও ভাঙ্গ বসন্ত তোর শেষ করে দে শেষ করে দে শেষ করে দে রঙ্গ বসন্ত দূরের ডাক এসেছে পথিক তোমাকে ফেরাবে কে হে চির নবীন যে পথ তোমাকে নিয়ে আসে সেই পথই তোমাকে নিয়ে যায় আবার সেই পথে ফিরিয়ে আনে এই আসা যাওয়া বাঁধন পড়া আর বাঁধন খোলার খেলা চলছে অনন্তকাল ধরে মরণে বাঁচনে হাতে হাতে ধরে মহাকালের এই চিরকালের খেলার নাচল অন্তরে একটা বেদনা শিউরিয়ে উঠল বিদায় দিনের প্রথম হাওয়া অশ্বত্থ গাছের পাতায় পাতায় ঝড়ো ঝড়ো করে উঠছে
সভার বিনা বুঝে নীরব হল, দিগন্ত পথের একতারায় সুর বাঁধা হল। হে সুন্দর, যে গানে তোমার অভিনন্দন করতে এসেছিলেন তার ছুটি মঞ্জুর হল, তার প্রণাম তুমি নাও। সেই গানের বন্ধনেই চিরদিন সে বাঁধা থাকবে তোমার দাঁড়ে দাঁড়ে, সেই গানের বন্ধনেই চিরদিন সে বাঁধা থাকবে তোমার দাঁড়ে দাঁড়ে। চৈত্র পাবনে মম চিত্ত বনে বাণী মঞ্জুরি সঞ্চলিতা ওগো ললিতা। চৈত্র পাবনে মম চিত্ত বনে বাণী মঞ্জুরি সঞ্চলিতা ওগো ললিতা। চৈত্র পাবনে যদি বিজনে ওগো ললিতা চৈত্র পাবনে।
পথ চাহি বুঝি বেলায় নাহি নাহি তোমার লাগিয়া আছি পথ চাহি বুঝি বেলায় নাহি নাহি কোন ছায়াতে তারে দেখা দাও করুণ হাতে তুলে নিয়ে যাও কোন ছায়াতে তারে দেখা দাও কোন কোথাতে তুলে নিয়ে যাও কণ্ঠ হারে করো সংকলিতা পাবনে মমচিত্ত মনে মানি মঞ্জুরি সঞ্চলিতা গুললিতা গুললিতা চৈত্র পাবনে Oh.
তরুণ হাসি তরুণ রাগে অশ্রুজলে তরুণ রাগে রাগিয়ে দিয়ে যাও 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 এবার যাবার আগে রং যেন মরবার লাগে আমার সকল মরবে লাগে রং যেন মরবার লাগে সন্ধ্যা দিতে রাগাই লাগে তোমার চরণ গোলা লাগিয়ে দিয়ে যাবার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে আধার নিশার বক্ষে যেমন তারা যাবে পাশার গুহার কক্ষে নিজর ধরা যাবে মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে বিশ্ব নাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে মাধন মাধন ভাগিয়ে দিয়ে তোমার গোপন রাগে তোমার তরুণ হাসি অরুণ রাগে অশ্রু জলে তরুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে হিটকো এবং রবীন্দ্র তীর্থের পক্ষ থেকে আজকের অংশগ্রহণকারী সমস্ত শিল্পীদের সঙ্গীতে এবং নৃত্যে যারা অংশগ্রহণ করলেন আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের সূচির পরিবর্তন হওয়া সত্ত্বেও আপনারা যেভাবে সহযোগিতা করেছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। খুব সুন্দর অনুষ্ঠান হয়েছে, আর একটু সংক্ষিপ্ত হলে ভালো হতো। মানুষের ধৈর্য বলে একটা বস্তু আছে, সেটাতে তার উপর একটু চাপ পড়ে, কিছু করার নেই। তো যত ভালো গানই হোক একটা ধৈর্যের অসুবিধে হয়, তার এসব সত্ত্বেও খুবই ভালো হয়েছে। বিশেষ করে যন্ত্রসঙ্গীত শিল্পীদের আমি আরও বেশি করে কৃতজ্ঞতা জানাই, তারা সূচির পরিবর্তন মেনে নিয়ে এসেছেন, আমাদের সহযোগিতা করেছেন বলে। আরও একবার সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই। চেয়ারম্যান সাহেব এসেছেন নিজে ব্যক্তিগতভাবে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর জন্যে। Yeah.